আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ামি ফুড কালেকশন আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। গরমের ক্লান্তি, সেই সাথে সারাদিনে রোজা রাখার পর যে ক্লান্তিটা হয় সেটা দূর করার জন্যই চিরা এবং দইয়ের তৈরি একটি ঠান্ডার ডেজার্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। চিরার এই ডেজার্টটি তৈরি করতে আমি এখানে 1/4 কাপ চিরা নিয়েছি। আমি এটা দুজনের জন্য করছি, তাই 1/4 কাপ চিরা নিয়েছি। আপনার চাইলে আরও বেশিও নিতে পারবেন। আর চিরাগুলোকে আমি প্রথমে একটি স্ট্যানারের মধ্যে নিয়ে একটু ঝেড়ে নিব, এতে করে এর ভিতরে যদি কোনো বালু বা কণা থাকে তো সেগুলো পড়ে যাবে। এরপরে চিরাগুলোকে কয়েকবার পানি দিয়ে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। বেশ কয়েকবারই আমি পানি পাল্টে পাল্টে আর কি এগুলো ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর এখন একটি বোলের মধ্যে আমি এখানে নিলাম 2 টেবিল চামচ টক দই, আর সাথে এখানে দিচ্ছি 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা যারা চিনি খেতে চান না চাইলে এই কনডেন্স মিল্কটা বাদ দিতে পারেন। তো এরপরে দই আর কনডেন্স মিল্কটা আমি একটু মিক্স করে নিলাম, আর আমি যে চিরাটা ধুয়ে রেখেছিলাম সেই চিরাটাও এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি এর মধ্যে কিছুটা আমার পছন্দ অনুযায়ী ফল অ্যাড করব। তো আমি এখানে দিচ্ছি কিছুটা পাকা আমের কুচি, আরও দিচ্ছি একটা সাগর কলা থেকে, এটা অর্ধেকটা আর কি কেটে আমি এর মধ্যে দিচ্ছি। আর টেস্টের ব্যালেন্স আনার জন্য আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি 1/2 কাপ দুধ। আমি দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এর মধ্যে দিচ্ছি। তো এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এই ডেজার্টটা যদি একটু লিকুইড টাইপের চান, একটু পানি পানি খেতে চান, তাহলে এরকম 1/2 কাপই দুধ দিবেন। আর যদি মনে করেন যে না আপনি একটু মাখা মাখা চান, তাহলে দুধের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। ডেজার্টটাকে আমি একটা সার্ভিং গ্লাসে তুলে নিচ্ছি। আর ড্রাই ফ্রুটস হিসেবে আমি এখানে দিচ্ছি কালো কিশমিশ, সেই সাথে বেশ কিছু বাদাম এবং মোরব্বা। এই তো সব কিছু মিলিয়ে এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই মজার। আর ইফতারের টেবিলে বা সেহরির টাইমেও এই ডেজার্টটা যদি খাওয়া হয় তাহলে পেট যেমন ঠান্ডা থাকবে, সেই সাথে ক্লান্তিও দূর হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সেই সাথে আমার ফেসবুক পেজে একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।